ঈদের জন্য আমাদের 20% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ফ্রি থাকবে। এই প্রাইসের নিচে কখনোই কোথাও পাবেন না। এখানে ডিসকাউন্ট থাকবে 4000 টাকা। এখানে আবার যে স্লাইডিং ডোর আছে। ও স্লাইডিং ডোর আছে উপরে দেখেন, এই যে দেখেন সরাসরি ইতালি থেকে কিন্তু এটা আসছে। সরাসরি ইতালি থেকে আসছে। নো ফ্রস্ট, নন ফ্রস্ট, মানে এগুলো তো বরফ হবে না। বরফ হবে না। এইটা স্যামসাং এর ভেতরের দেখেন না ডিজাইনটা দেখেন, আসলে আরো লুকস এটা কিন্তু আরো সুন্দর লাগতেছে। 10000 টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই? ভালো আছি ভাই। আজকের ভিডিওতে আপনি কি কালেকশন দেখাবেন? আমরা আজকে মূলত ডিপ ফ্রিজ নিয়ে কাজ করব। আপনি জানেন যে আমাদের কাছে বেশ কয়েকটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ডিপ ফ্রিজ আছে। আচ্ছা, তার মধ্যে প্যানাসোনিক আছে, শার্প, ওয়ার্লপুল, কনকা, এছাড়া ওয়ালটন আছে। আচ্ছা, তো পাশাপাশি আমরা আমাদের ডিপ ফ্রিজগুলোর যে হিউজ ডিসকাউন্ট চলছে আসন্ন কুরবানি ঈদে, আচ্ছা, এর আগে আমরা আমাদের কিছু রেফ্রিজারেটরের 20% ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি আমরা স্যামসাং এর একটা মডেলে। এটা আমাদের কাস্টমারদেরকে জানাতে যাচ্ছি। আচ্ছা, মানে স্যামসাং এর ফ্রিজে 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট। আচ্ছা, তো প্রথমে কিন্তু আমরা সেই ফ্রিজটা দেখবো, তারপরে কিন্তু সবগুলো ডিপ ফ্রিজের কালেকশন দেখাবো। জি, আচ্ছা। আর তার আগে ভাই আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন। জি, আমাদের এটা হচ্ছে হোলসেল ইলেকট্রনিক্স সিটি। আমরা মূলত পাইকারি বিজনেস করে থাকি। ওকে। তো এটার লোকেশন হচ্ছে শ্যামলী রিং রোড। আচ্ছা, আদাবর থানার ঠিক পাশেই, ব্যাংক এশিয়াটার বিপরীত পাশে। ব্যাংক এশিয়াটা আপনি দেখাতে পারেন। ব্যাংক এশিয়া এই যে এই পাশে দেখেন, এই যে এটা কিন্তু ব্যাংক এশিয়া দেখেন। ব্যাংক এশিয়া, হ্যাঁ, ব্যাংক এশিয়ার পাশেই দেখেন, উল্টা পাশে আর কি। অপোজিটেই কিন্তু ভাইদের শোরুমটা হোলসেল ইলেকট্রনিক্স সিটি। আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে মোহাম্মদপুর শিয়া মসজিদ ওকে মোড়ে, জাপান গার্ডেন সিটির বিপরীতে। আচ্ছা, ওখানে আমাদের একই ধরনের অফার চলছে। ওকে, প্রথমে তাহলে ভাই আমরা স্যামসাং এর ফ্রিজটা দেখবো আগে। জি জি, আমাদের কাঙ্ক্ষিত সেই পপুলার যে মডেলটা স্যামসাং কোম্পানি, ওকে, RB21। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, ডিজিটাল ইনভার্টার। আচ্ছা, ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। 10 বছরের কিন্তু ওয়ারেন্টি আছে। তো এটার দুইটা কালার হবে, সিলভার কালার এবং গোল্ডেন কালার। আচ্ছা, দুইটা কালার হবে এটা, রাইট। এবং কোম্পানি প্রাইস হচ্ছে এখন 40900 টাকা। আচ্ছা, আমাদের ঈদের জন্য আমাদের 20% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। ওকে, এটা কিনা একটা মার্কেটে মানে কি বলা যায় যে অবিশ্বাস্য। আচ্ছা, স্যামসাং ফ্রিজে 20% ডিসকাউন্ট। 20% এর অবিশ্বাস্যের ব্যাপার এটা এখানে। আচ্ছা, তো আমরা 20% ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 32900 টাকা বিক্রি করছি। 32900 টাকায় স্যামসাং ফ্রিজ। সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ফ্রি থাকবে। সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, রাইট। আচ্ছা, ঠিক আছে। এছাড়া আমাদের ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি থাকবে। আচ্ছা, আমরা যদি একটু খুলে দেখাতে পারি। একটু খুলে দেখেন আমাদেরকে। এটা হচ্ছে নরমাল পার্ট। উপর দিয়ে কিন্তু নরমাল হবে, এটা দেখেন। এটা পুরোটাই কিন্তু নরমাল হবে, কভার কোট করা, যখন জং ধরবে না। আর এটা হচ্ছে ডিপ, নিচে দিয়ে কিন্তু ডিপ হবে দেখেন। এটা কিন্তু ড্রয়ার সিস্টেম করা আছে। রাইট। সো এটা আপনার 10 বছরের ওয়ারেন্টি সহ। ওকে। এবং এখানে কিন্তু কন্ট্রোলিংটা কিন্তু টাচ কন্ট্রোল, টাচ কন্ট্রোলিং হবে। এই যে মানে ফ্রিজটা অপারেট করতে গেলে আপনাকে ফ্রিজটা খোলার দরকার নাই, উপর থেকে কন্ট্রোলিং করা যাবে কিন্তু দেখেন। আচ্ছা, আর এছাড়া এটা স্যামসাং এর 100% অফিসিয়াল প্রোডাক্ট, যার কারণে এখানে ওয়ারেন্টি কার্ডটাও আছে। আচ্ছা, ওয়ারেন্টি কার্ড, এইটা কিন্তু ওয়ারেন্টি কার্ড দেখেন। এখানে কাস্টমার কেয়ারের নাম্বার আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে হলেও এখানে ফোন করলে তার বাসায় লোক চলে যাবে, বাসায় গিয়ে সার্ভিস দিয়ে দিবে। হ্যাঁ। এছাড়া আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে। স্যামসাং কিন্তু বিভিন্ন মডেল কালেকশন আছে ভাইদের কাছে দেখেন। হিটাচি আছে, শার্প আছে। এই পাশে আমাদের, আচ্ছা, এই পাশে দেখেন স্যামসাং এর ফ্রিজ আছে। স্যামসাং এর মানে অনেকগুলো কিন্তু মডেল আছে। স্যামসাং এর সবচেয়ে বড় ফ্রিজ, সবচেয়ে বড় ফ্রিজ না বাংলাদেশে, এর চেয়ে বড় ফ্রিজ আর নাই। দেখেন স্যামসাং এর সবচেয়ে বড় ফ্রিজ, 670 লিটার। 670 লিটার। এটা কিন্তু উপর দিকে ডিপ আর নিচের দিকে নরমাল হবে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছে? 1,24,900। আচ্ছা, বাট ধামাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট থাকবে, ধামাকা ডিসকাউন্ট, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আমরা যে প্রাইসগুলো বলবো আজকে ভিডিওতে, আচ্ছা, আমি বলবো যে সারা মার্কেট দেখে তারপর আমাদের কাছে আসার জন্য। আচ্ছা, অবশ্যই যাচাই বাছাই করে দেখে আসুন। তার মানে কি? তার মানে হচ্ছে যে আপনি এই প্রাইসের নিচে কখনোই কোথাও পাবেন না। আচ্ছা, এটা আমরা গ্যারান্টি দিয়েই বলছি। আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো জায়গাতে ফ্রি ডেলিভারি তো থাকবেই। হ্যাঁ, ডেলিভারি চার্জ লাগবে না। এটা আমরা যে কোনো জায়গায় আমরা ডেলিভারিটা ফ্রি করব, সারা বাংলাদেশ ডেলিভারি, বাংলাদেশে। এছাড়া আমাদের এখানে কিছু ফ্রিজের কালেকশন আছে এই পাশে, যেমন এটা শার্পের সবচেয়ে বড় ফ্রিজ, সিঙ্গেল ডোরের। ওকে, বিশাল জায়গা। এই দেখেন উপরে কিন্তু এটা ডিপ হবে, বিশাল, নিচে দিয়ে কিন্তু নরমাল হবে। বিশাল সাইজ একটা ফ্রিজ। এটা 600 লিটার। শার্পের ভিতরে কিন্তু সবচেয়ে বড় ফ্রিজ এটা। আচ্ছা, 600 লিটারের ফ্রিজ হবে দেখেন। তারপরে এটা হচ্ছে হিটাচি। ওকে, শার্প। আচ্ছা, শার্প, এটাও কিন্তু শার্প ব্র্যান্ডের হবে। মানে সব বিভিন্ন ব্র্যান্ডে কিন্তু ভাইয়ের কাছে ফ্রিজের কালেকশন আছে, আপনি কিন্তু অবশ্যই কিনতে পারেন। আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন ভাই? এরপর আমরা ডিপ ফ্রিজ চলে আসি, চেস্ট ফ্রিজার। আচ্ছা, সো আমরা স্টার্ট করব হচ্ছে জাপানিজ ব্র্যান্ড শার্প দিয়ে। শার্প ফ্রিজ এগুলো হবে দেখেন। শার্পের হচ্ছে মডেল 128 GY ওকে, 128, ক্যাপাসিটি 110 লিটার।
আচ্ছা 110 লিটার হবে capacity। কিন্তু দেখেন, এবং আপনার ভিতরে জায়গাটা এই যে মাশাআল্লাহ, ভেতরের অংশগুলো দেখেন। এখানে আমাদের হ্যান্ডেল সিস্টেম আছে। আচ্ছা। আমরা এটা হ্যান্ডেল লাগিয়ে দিব। এখানে হ্যান্ডেল লাগানো হবে। হ্যাঁ, এই যে, এই যে, দেখেন। হ্যান্ডেল লাগিয়ে দিব। ওকে, সো এটার প্রাইস হচ্ছে আপনার 27900 টাকা। 27900 এর জন্য টাকা। আমরা এখানে ডিসকাউন্ট দিব হচ্ছে 3000 টাকা। 3000 টাকা ডিসকাউন্ট, 24900 টাকা পেয়ে যাবে। ওকে। এটার আবার ব্ল্যাক কালার আছে। আচ্ছা, এইটারে ব্ল্যাক কালার ওটা আমার পড়বে সেম কিন্তু হবে, এটা কিন্তু ব্ল্যাক কালার হবে। 25900 টাকা পড়বে আর কি। 25900 টাকা। ব্ল্যাক কালার। আচ্ছা, আর এখন আমাদের চলে আসবে হচ্ছে এর পরে যে সাইজটা, ওকে। 168 মডেল নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর শার্ট colour। ব্র্যান্ডের হবে দেখেন। এখানে আমাদের কালার ভেরিয়েশন দেখেন, হোয়াইট আছে, গ্রে আছে, ব্ল্যাক আছে। ওকে, এটা 160 লিটার ক্যাপাসিটি। 160 লিটার হবে এটা এটা। প্রাইস 33900 টাকা। 33900 টাকা। এখানে ডিসকাউন্ট থাকবে 4000 টাকা। 4000 টাকা ডিসকাউন্ট, মাত্র 29900। 29900 টাকা। তারপরে হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, ওকে, এটা পড়বে 30900 টাকা। 30900 টাকা। আচ্ছা, গ্রে কালারটা পড়বে হচ্ছে 29900 টাকা। 29900 টাকা। তারপরে চলে আসবে আমরা মডেল নাম্বার শার্পে 220, সবচেয়ে জনপ্রিয় এবং আকর্ষণীয় ডিমান্ডেবল ক্যাপাসিটি এটা 220 লিটার। 220 লিটার ফ্রিজ, ম্যাক্সিমাম কাস্টমার এটা চায় 220 লিটার। এটা কিন্তু ডিপ ফ্রিজ হবে শার্প ব্র্যান্ডের। শার্প ব্র্যান্ডের। আচ্ছা, এটার কালার আছে আরো, হোয়াইট কালার, ব্ল্যাক কালার আছে। সো এটা Okay. প্রাইস হচ্ছে 39900 টাকা। আচ্ছা, এখানে আমরা ডিসকাউন্ট দেব 4000 টাকা। 4000 টাকা ডিসকাউন্ট, 35900 টাকা পেয়ে যাবেন। 35900 টাকা। ভাই এগুলোতে ডেলিভারি সিস্টেম কেমন থাকবে? এগুলো 100% ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। এরপর আমাদের কি দেখাবেন ভাই? 228 লিটার যেটা আমরা দেখিয়েছি, এটাতে কিন্তু হোয়াইট কালার আছে। ওকে, দেখেন সেম প্রাইস। সেম প্রাইস হবে কিন্তু এটা। আর ব্ল্যাক কালারটা পড়বে আপনার 36900 টাকা। ওকে, 228 সেম। আচ্ছা। এখন আমরা চলে আসছি হচ্ছে প্যানাসোনিক। প্যানাসোনিক ব্র্যান্ডের প্যানাসোনিক আপনি দেখেন, জাপানিজ ব্র্যান্ড। এই দেখেন, প্যানাসোনিক খুব হাইলি কোয়ালিটি প্রোডাক্ট। ওকে। এটার মডেল নাম্বার হচ্ছে 200, 200, ক্যাপাসিটি 200 লিটার। 200 লিটার ফ্রিজ প্রাইস হবে এটা। 40900, ডিসকাউন্ট 5000 টাকা। 5000 টাকা ডিসকাউন্ট, 35900 টাকা। 35900 টাকা। এটাও কি ভাই সারা বাংলাদেশ ফ্রি সারা ডেলিভারি? বাংলাদেশ ফ্রি ডেলিভারি এটা। এই যে দেখেন, আপনি এটা কিন্তু দেখেন ভিতর অংশটা দেখেন, ভেতরের স্পেস গুলো দেখেন। এটা কিন্তু আসলে অন্যরকম এটা একটু। কিন্তু ফাইবার। এটা ফাইবার হবে, রাইট। আপনি আচ্ছা, দেখেন কিন্তু ফাইবার হবে দেখেন। ডিফারেন্সটা দেখেন এখানে, এই যে এগুলো কিন্তু ফয়েল থাকে। আচ্ছা, আর But this is এটাতে fiber. এটাতে ফাইবার থাকে। ফাইবার থাকে, হ্যাঁ। আচ্ছা, সো ঠিক আছে। এটাও 10 বছর ওয়ারেন্টি থাকবে। 10 বছর ওয়ারেন্টি আমাদের থাকে। কিন্তু প্রতিটা রিফ্রিজ 10 বছর ওয়ারেন্টি, ওকে, প্রতিটা রিফ্রিজ। আচ্ছা। এরপর আমাদের কি দেখাবেন ভাই? এরপরে হচ্ছে আপনার এখানে এটা হচ্ছে কনকা। কনকা ব্র্যান্ডের কনকা ফ্রিজ হবে। কিন্তু আপনার এটা মেরুন কালারের, ওকে, রেড কালারের মধ্যে অসাধারণ লুকিং। এই যে কালারটা কনকা আবার একটা ফ্যাসিলিটি আছে এখানে, আবার যে স্লাইডিং ডোর আছে। ও, স্লাইডিং ডোর আছে উপরে দেখেন, এই যে দেখেন। ঠিক আছে। আচ্ছা, আর এখানে লাইট আছে, উপরে কিন্তু লাইট দেওয়া আছে, এলইডি লাইট দেওয়া আছে। লাইট দেওয়া আছে। আর এখানে কিন্তু যে ডিজিটাল সিস্টেম, কন্ট্রোলিং সিস্টেম, ডিজিটাল এখানে কিন্তু কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে, টাচ কন্ট্রোলিং হবে। অন্যগুলো ম্যানুয়াল যেরকম, আচ্ছা আচ্ছা, এটা ম্যানুয়াল না, এটা টাচ কন্ট্রোলিং হবে। আচ্ছা, আর এটা প্রাইস হচ্ছে আপনার 30630 টাকা। ওকে, কিন্তু এটা তো আপনার হচ্ছে যে স্ক্র্যাচ কার্ড আছে, কার্ড কস্টে উনি ডিসকাউন্ট পাবে। আচ্ছা, যদি কেউ কার্ড নিতে না চায় তাহলে হচ্ছে যে উনি 3000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবে। 3000 টাকা ডিসকাউন্ট থাকবে, ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা, সেক্ষেত্রে দাম পড়বে 27630 টাকা। 27630 টাকা। হ্যাঁ, এটার আরো কালার আছে আমাদের ওকে, কাছে। আর বিভিন্ন রকমের কালার আছে, হ্যাঁ, ব্লু কালার আছে। হোয়াটসঅ্যাপে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে এখন আমরা চলে আসছি আমাদের সবচেয়ে কোয়ালিটি যে প্রোডাক্টটা, ওকে, ওয়ার্লপুল। এই যে দেখেন, এটা কিন্তু আপনার মেড ইন ইতালি। ইতালি, এটার ক্যামেরা এখানে নিয়ে আসেন, ইতালি। মেড ইন কিন্তু ইতালি হবে, ইতালি হবে। আচ্ছা, সো এটা কিন্তু সরাসরি ইতালি থেকে আসছে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, মানে সরাসরি ইতালি থেকে কিন্তু এটা আসছে, সরাসরি ইতালি থেকে আসছে। আচ্ছা, বাংলাদেশে কিন্তু ইতালির কোন থেকে সরাসরি কোনো প্রোডাক্ট বাংলাদেশের মার্কেটে থাকে না। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একমাত্র। ওকে, সরাসরি ইতালি থেকে কিন্তু এই ফ্রিজটা আসছে। আচ্ছা, তো এটার মডেল নাম্বার হচ্ছে আপনার CF 190। 190, আচ্ছা, প্রাইস 44900 টাকা। ওকে, আমরা এখানে 6000 টাকা ডিসকাউন্ট রাখবো। 6000 টাকা ডিসকাউন্ট, মাত্র 38900 টাকা পেয়ে যাবে। দেখেন 38900 টাকা কিন্তু ভিউয়ার্স আপনার এই ফ্রিজটা ইতালির ফ্রিজ, ইউরোপের ফ্রিজ মাত্র 38900। ওকে, একটু খুলে দেখেন ভাই, আমরা এটা ভিতরে দেখতে চাই। এই যে ভিতরে, এই যে দেখেন ভিতরের অংশটা দেখেন। আচ্ছা, অনেক বড় কিন্তু মাশাআল্লাহ, মানে হিউজ কিন্তু স্পেস, আপনি অনেক কিছু রাখতে পারবেন। যেহেতু সামনে কুরবানি ঈদ আছে, কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু সবার একটা ডিপ ফ্রিজ প্রয়োজন হয়। আচ্ছা, সেই ক্ষেত্রে কিন্তু ভাইয়ের কাছে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনারা এই ডিপ ফ্রিজ গুলো কালেকশন করতে পারেন। এই যে দেখেন স্পেসটা দেখেন, অনেক জায়গা আছে, এখানে অনেক কিছু রাখতে পারবেন। আপনার 100 কেজির উপরে 150 কেজি মাংস রাখা কোনো ব্যাপারই না। আচ্ছা, 150 কেজি অনায়াসে রাখা যাবে। আর এখানে কিন্তু কন্ট্রোলিং সিস্টেম, এখানে এই পাশে এই যে দেখেন কন্ট্রোলিং সিস্টেম কেমন দেওয়া আছে দেখছেন, অসাধারণ। আর এখানে কিন্তু যে লক সিস্টেম আছে, এখানে আবার লক সিস্টেম করা আছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
লাগছে না 10 বছরের ওয়ারেন্টি পাবে। 10 বছর ওয়ারেন্টি থাকবে এটাতে, কিন্তু এগুলো 20 বছর কিছু হবে না, কারণ ইউরোপের প্রোডাক্ট, ইতালির প্রোডাক্ট। আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন ভাই? অনেকেই চায় একটু গোল্ডেন কালারের ফ্রিজ, গোল্ডেন কালার, যারা একটু স্মার্ট কালার চায়। এই যে গোল্ডেন কালার ফ্রিজটা ওকে মার্কেটে কিন্তু খুব কমন না এতটা, এই ধরনের যে গোল্ডেন, এই কালারটা কিন্তু সহজে পাওয়া যায় না আসলে, দেখেন খুবই আনকমন একটা কালার। ওকে, এটা কিন্তু কনকা ব্র্যান্ডের ফ্রিজ হবে, রাইট। আচ্ছা, এই যে ভিতরের অংশটা দেখেন, স্লাইডিং ডোর, ওকে, উপরে অসাধারণ দেয়া আছে, অসাধারণ ডিজাইনটা কিন্তু অসাধারণ ডিজাইন করা আছে, চোখে পড়ার মতো আর কি। হ্যাঁ, আচ্ছা, সামনে যা দেখেন, সামনের ডিজাইনটা দেখেন, আসলে এটা মানে বলে শেষ করা যাবে না, এত চমৎকার ফ্রিজ খুব কমই দেখা যায়। ওকে, এটা কিন্তু 10 বছরের গ্যারান্টি থাকে। হ্যাঁ, এখানে কিন্তু কন্ট্রোলিং সিস্টেম, এই যে দেখেন এখানে কিন্তু কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে, টাচ কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে কিন্তু। সো এটার প্রাইস হচ্ছে মডেল নাম্বার 200, ক্যাপাসিটি 200 লিটার। ওকে, মডেল প্রাইস 34,000 টাকা। আচ্ছা, আর এখানে স্ক্র্যাচ কার্ডের ডিসকাউন্ট থাকবে, কেউ না নিতে চাইলে ফ্ল্যাট ডিসকাউন্ট করে দেবো আমরা 4,000 টাকা। 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 30,000 টাকা পেয়ে যাবে। ওকে, অনলি 30,000 টাকা, এত বড় ফ্রিজ। আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন ভাই? এরপর আমরা দেখাবো হচ্ছে 250 250 লিটার, 250 লিটারের ফ্রিজ, এটাও কিন্তু কনকা ব্র্যান্ডের। বিষয় ইনফর্ম করে রাখি, এই যে 250 লিটার যেটা, আচ্ছা, এই সাইজটা কিন্তু টোটালি আনকমন। আপনি শার্প বলেন, প্যানাসোনিক বলেন, কারো কাছে কিন্তু এটা নাই। আচ্ছা, আচ্ছা, একমাত্র কনকা এই 250 লিটার ফ্রিজ নিয়ে আসছে, মানে 300 আর 200 মাঝামাঝি। আচ্ছা, আচ্ছা, এটা কিন্তু মাঝামাঝি হবে, মানে 250 লিটারের ফ্রিজ হবে, ডিপ ফ্রিজ কনকা ব্র্যান্ডের হবে। দেখেন উপরে কিন্তু স্লাইডিং গ্লাস দেওয়া আছে। এটা প্রাইস 37,595, মানে 37,595। এখানেও স্ক্র্যাচ কার্ডের অপশন আছে। আচ্ছা, ম্যাক্সিমাম 20,000 ডিসকাউন্ট পাবে। কেউ স্ক্র্যাচ কার্ড না চাইলে আমরা 4,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিব। আচ্ছা, মাত্র 33,595 টাকায় পেয়ে যাবে। আচ্ছা, কনকা ব্র্যান্ডের ডিপ ফ্রিজ 250 লিটার। আচ্ছা, এরপর আমাদের যাদের আরো বড় ফ্রিজ প্রয়োজন, মানে 300 লিটার, আচ্ছা, তাদের জন্য আপনার হচ্ছে এই ছাড়পের ফ্রিজটা। ওকে, এটা মডেল হচ্ছে 328, 328 মডেল। আচ্ছা, ক্যাপাসিটি 310 লিটার, 310 লিটারের ফ্রিজ হবে এটা, মানে মাশাআল্লাহ দেখেন আপনি সাইজ, বিগ সাইজ একটা ফ্রিজ দেখেন। আচ্ছা, বিগ সাইজ। ওকে, তো এটা কিন্তু সাব ব্র্যান্ডের ডিপ ফ্রিজ হবে। তো এইটার প্রাইসটা কত? এটা প্রাইস হচ্ছে 51,900 টাকা। ওকে, এখানে আমরা ডিসকাউন্ট রাখবো 6,000 টাকা। 6,000 টাকা ডিসকাউন্ট, রাইট, মাত্র পেয়ে যাবে 45,900 টাকা। ওকে, এরপর আমাদের এরপর এটা আপনার ব্ল্যাক কালার আছে, এটাতে কিন্তু সেম ব্ল্যাক কালার নিলে 48। আচ্ছা, সেম জিনিসই। ওকে, এরপর আমাদের কি দেখেন ভাই? আর এরপর আমরা দেখবো যে 300 লিটারই আপনার প্যানাসোনিক কোম্পানি। ওকে, মডেল CH300। আচ্ছা, এটা কিন্তু 300 লিটারের হবে, প্যানাসোনিক কিন্তু ব্র্যান্ডের হবে, ডিপ ফ্রিজ। এইটার দেখেন স্পেস দেখেন, মানে হিউজ কিন্তু স্পেস দেওয়া আছে, অনেক কিছু আপনারা কিন্তু এখানে রাখতে পারবেন। হ্যান্ডেল আছে একটা। আচ্ছা, এই দেখেন হ্যান্ডেল কিন্তু এই সামনে লাগানো থাকবে। হ্যাঁ, হ্যাঁ, লাগানো থাকবে। আচ্ছা, এখানে লাগানো থাকবে। ওকে, এই যে এইভাবে কিন্তু লাগানো থাকবে। ওকে, আর এটা কিন্তু ফাইবারের বডি হবে পুরোটা, ফাইবারের বডি হবে এটা। আচ্ছা, এটা প্রাইস এটা ভিতরের অংশটা দেখাতে পারি কাজ, এই পুরোটা কিন্তু ফাইবারের হবে দেখেন। এটা প্রাইস হচ্ছে 51,900। এখানে আমরা হচ্ছে 6,000 টাকা ছেড়ে দিব, মাত্র 45,900 টাকা দিব। 45,900 টাকা, মানে 6,000 টাকা ডিসকাউন্ট। রাইট। আচ্ছা, এরপর আমাদের কি এরপর আমরা যদি দেখাবো 255 লিটার ওয়ালটন ব্র্যান্ডের ডিপ ফ্রিজ। ওয়ালটন ব্র্যান্ডের বিশাল জায়গা, এই যে দেখেন হিউজ কিন্তু স্পেস আছে এখানে অনেক দেখেন। জায়গা। আচ্ছা, এই যে ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ হবে, এটাতে কিন্তু মানে কোনো স্টেবিলাইজার লাগবে না। না, স্টেবিলাইজার লাগবে না। ওকে, সো এটার প্রাইস হচ্ছে মডেল নাম্বার 2E5। ওকে, 255 লিটার, প্রাইস 38,990। এখানে আমরা 20% ছেড়ে দিব, 20% ডিসকাউন্ট, 20% ওয়ালটন ফ্রিজ। আর এটা হচ্ছে তারপরে যে সাইজটা, ওকে, ফ্রিজেও 300 লিটার ক্যাপাসিটি, 300 লিটার ফ্রিজ, ডাবল পার্ট কিন্তু। এটা কিন্তু ওয়ালটনের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, সবচেয়ে বড় ডিপ ফ্রিজ। এই দেখেন, এটা কিন্তু ডাবল পার্টের ফ্রিজ হবে। তো এটার ভাই কয়টা কালার হয়? এটা তো মূলত এখন আমাদের কাছে ব্লু কালারটাই আছে। এটা আপনার 39,490 টাকা। ওকে, এখানে আর 20% ডিসকাউন্ট দিই। এটা তো 20% ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, আসলে ভাইয়ের কাছে কিন্তু মানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ডিপ ফ্রিজের কালেকশন আছে। আপনাদের যে ব্র্যান্ড পছন্দ, আপনারা কিন্তু সেই ফ্রিজটা কিন্তু ভাইকে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনারা সেই ফ্রিজটা কিনতে পারবেন। ফাইনালি চলে আসছি আমরা একদম ছোট একটা ফ্রিজ, যাদের ছোট পরিবার তাদের জন্য এটা। আচ্ছা, এইটা কিন্তু ওয়ালটন ব্র্যান্ডের ডিপ ফ্রিজ হবে, মডেল ফ্রিজ। আপনি কালারটা দেখেন, জোস কালার। ওকে, আর মডেল নাম্বার 1B5, ক্যাপাসিটি 125 লিটার। ওকে, প্রাইস 23,990। আচ্ছা, আর আমাদের কাছে নিলে 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 20,000 টাকা রাখবো। 20,000 টাকা ডিপ ফ্রিজ। আমরা এতক্ষণ আমাদের যে ভিউয়ার্স আছে তাদেরকে কিন্তু ডিপ ফ্রিজার দেখাইছি, আচ্ছা, চেস্ট ফ্রিজার যেটাকে বলা হয়, রাইট? সো এখন এই চেস্ট ফ্রিজার আমরা এখন নিয়ে আসছি আমাদের ভিউয়ারদেরকে ভার্টিক্যাল ফ্রিজারের সামনে। ভার্টিক্যাল ফ্রিজার, আচ্ছা। বাংলাদেশে আপনি ভার্টিক্যাল ফ্রিজার যদি পেতে চান, তাহলে দুইটা ব্র্যান্ড
কে আপনি পাবেন, একটা স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং আর ব্র্যান্ডের, শার্প ব্র্যান্ডের হবে। আচ্ছা, তো ভার্টিক্যাল ফিচারের কি ফ্যাসিলিটি আছে সেটা একটু আমি ইনফর্ম করি। আচ্ছা আচ্ছা, যেমন হচ্ছে আমরা যে চেস্ট ফ্রিজারগুলো দেখালাম, ওকে, এখানে কিন্তু আপনার এগুলো নো ফ্রস্ট না, একটাও না, সবগুলো ফ্রস্ট হবে কিন্তু, এবং কারোরই হয় না। আচ্ছা, ওয়ার্ল্ডে কারোর হয় না। আচ্ছা আচ্ছা, সো এখন যদি আর কিন্তু ভার্টিক্যাল গুলো কিন্তু আপনি নো ফ্রস্টের, নন ফ্রস্ট, মানে এগুলো তো বরফ হবে না, বরফ হবে না। আচ্ছা আচ্ছা, পাশাপাশি যে এই ভার্টিক্যাল ফ্রিজার স্যামসাং যেটা, এখানে কিন্তু আপনার ইনভার্টার সিস্টেম আছে। ওকে, ইনভার্টার টেকনোলজি থাকবে, তেমন বিদ্যুৎ খরচ কিন্তু অনেক কম আসবে। রাইট। আচ্ছা, তো আমরা শুরুটা করতে পারি হচ্ছে শার্প দিয়ে। আচ্ছা, শার্পের এখানে কিন্তু ডিজিটাল সিস্টেম আছে, আপনার কন্ট্রোলিং সিস্টেমগুলো এখানে আছে, মানে বাইরে থেকে সবকিছু কন্ট্রোল করা এই যাবে। প্রোডাক্টটা কিন্তু শার্পের মেড ইন টার্কি, আচ্ছা, মানে ইউরোপের প্রোডাক্ট, সরাসরি তুরস্ক থেকে আসছে। ওকে, এই যে দেখেন, মানে এইটা কিন্তু পুরোটাই ডিপ হবে, পুরোটা ডিপ, এবং আপনার নো ফ্রস্ট। আচ্ছা, নন ফ্রস্ট হবে না, এটাই কিন্তু বরফ হবে না। খাবারকে কিন্তু এভাবে আপনি এই যে ইন্ডিভিজুয়ালি আপনি রাখতে পারবেন, আলাদা আলাদা করে কিন্তু রাখতে সেপারেট পারবেন, ওয়েতে রাখতে পারবেন। আচ্ছা, কোনো ধরনের আপনি একটা খাবারে গন্ধ আরেক খাবারে যাবে না, এবং খুব সহজে বের করতে পারছেন, কোনো আইস জমবে না, কোনো কিছুই না। আচ্ছা, তো এইটা কত লিটার হবে? এবং এখানে কিন্তু আইস মেক আছে, আইস মেকিং করা যায় এখানে। ওকে, এখানে কিন্তু আপনার আইস মেক করা যায়। ওকে ওকে, এটা ক্যাপাসিটি 307 লিটার। 307 লিটার, হ্যাঁ। আচ্ছা, আর এটা প্রাইস হচ্ছে ৭৪,৯০০ টাকা। ওকে, আমরা অফারে দিব হচ্ছে এটা আপনার ৬৮,৯০০ টাকা। ৬৮,৯০০ টাকা অফারে দেবো আমরা, ১০ বছরের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন? এরপর আমরা স্যামসাং দেখাবো। স্যামসাং নো ফ্রস্ট স্মার্ট করা আছে, এই দেখেন, ডিজিটাল ইনভার্টার। ওকে, ওকে, এই এটা যে স্যামসাং এর ভেতরের দেখেন না, ডিজাইনটা দেখেন, আসলে আরো লুকস, এটা কিন্তু আরো সুন্দর লাগতেছে ভাই। এটা কিন্তু আপনি দেখেন, আচ্ছা, সরাসরি কিন্তু যে মেড ইন ভিয়েতনাম লেখা আছে, মেড ইন কিন্তু ভিয়েতনাম হবে, দেখেন এটা। ওকে, আচ্ছা, সো এখানে কিন্তু আইস মেকিং আছে। আচ্ছা, এইখানে আইস মেকিং আছে, স্লিম আইস মেকিং। আচ্ছা আচ্ছা, আর নিচে দিকে এখানে কিন্তু ড্রয়ার ছাড়া। ওকে, আর এইখানে আবার ড্রয়ার সিস্টেম আছে, নিচে দিকে ড্রয়ার দেওয়া আছে, উপরে কিন্তু ড্রয়ার ছাড়া হবে, ড্রয়ার ছাড়া। আচ্ছা, অত্যাধুনিক প্রোডাক্ট এটা। ওকে, এইটা কত লিটার হবে? এটা ৩৩০ লিটার। ৩৩০ লিটার, এটা প্রাইস হচ্ছে ১,১১,৯০০। ওকে, এটা আমাদের ঈদ অফারে আমরা এখানে ডিসকাউন্ট করব হচ্ছে আপনার ১০,০০০ টাকা। ১০,০০০ টাকা ডিসকাউন্ট, ১,০১,৯০০ টাকা পেয়ে যাবে। আচ্ছা, দেখেন এই ফ্রিজে কিন্তু ভিউয়ার্স আপনারা ১০,০০০ টাকা ডিসকাউন্ট পেয়ে ১০,০০০ টাকা ডিসকাউন্টে ১,০০০,০০০ টাকা হলে ফ্রিজটা কিনতে পারবেন। ১,১৯০০ টাকা। আমাদের ভিডিওটি এখনই শেষ করা হবে, তার আগে আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, এবং আপনি আমাদের কাছ থেকে 100% অথেন্টিক এবং অফিসিয়াল পণ্যটা হাতে বুঝে পাবেন, এবং প্রতিটি প্রোডাক্টেরই আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এবং আশা করি আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনবেন, এবং আপনার যে ডিসকাউন্টটা আমাদের অফারটা আছে এটা কিন্তু 4 রাত পর্যন্ত থাকবে। আচ্ছা, আর যে কোনো বিষয়ে আপনি আমাদের সঙ্গে, আমাদের স্ক্রিনে 2টা নাম্বার থাকবে, এবং এগুলো সব হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে। ফোন করলে তো অবশ্যই পাবেন, আর ফোন না করলে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে মেসেজ করতে পারবেন, এবং যে প্রোডাক্ট আপনি চাচ্ছেন একটা স্ক্রিনশট বা মডেল নাম্বারটা বললেই আমরা সেটা আপনাকে প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো। ঢাকা শহরে আমাদের ফুললি ক্যাশ অন ডেলিভারি আছে, আর সারা বাংলাদেশে আমাদের ফ্রি ডেলিভারি সিস্টেম আছে। আচ্ছা, তো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।